অনেকেই এখনও জানে না যে নামের পাশে কীভাবে ফলো বাটন সেট করে। আপনি যদি নামের পাশে ফলো বাটন সেট না করেন তাহলে কিন্তু আপনার ফলোয়ার কোনোদিনও বাড়বে না। আর আপনি যদি কোথাও কোনো জায়গায় কমেন্ট করেন অথবা আপনার রিল ভিডিও আপলোড করেন, রিল ভিডিওর পাশে আপনার ফলো বাটন সেট হয়ে থাকবে। আর আপনার কমেন্টের পাশে কমেন্ট করলে কমেন্টের পাশে আপনার ফলো বাটন সেট হয়ে থাকবে। তো সেটা কীভাবে করবেন, নামের পাশে কীভাবে ফলো বাটন সেট করবেন সেটা এখন আপনাদেরকে আমি দেখাই দেবো স্ক্রিন শেয়ারের মাধ্যমে। চলুন, প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করব। অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করার পরে এই যে এখানে কর্নারে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল আইকন থাকবে। এই প্রোফাইল আইকনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এখানে দেখতে পারবেন এই যে সেটিংসের একটা অপশন আছে। এই সেটিংসের অপশনে আপনারা ক্লিক করবেন। সেটিংসে প্রবেশ করার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পারবেন এই যে একটা সেটিং এখানে দেখতে পারবেন, আমি দেখাই দিই। হাউ পিপল ক্যান ফাইন্ড অ্যান্ড কন্ট্যাক্ট ইউ। তো আপনারা এই সেটিংটা প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে এখানে উপরে যে সেটিংটা দেখতে পাচ্ছেন, হু ক্যান সেন্ড ইউর ফ্রেন্ড রিকোয়েস্ট, এই সেটিংটা আপনারা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করা আছে আমার এখানে, তো আপনারাও ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে রাখবেন। ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করার পরে আপনারা এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে আবার একটু নিচে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে আসার পরে এখানে দেখবেন আরেকটা সেটিং আছে, এই যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো আপনারা এখানে প্রবেশ করবেন। এই সেটিংটার মধ্যে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলা পাবলিক করা আছে। এখানে যতগুলো সেটিং আছে সবগুলা পাবলিক করা আছে। তো আপনারা এগুলো সবগুলা পাবলিক করে দিবেন। এগুলো সবগুলো পাবলিক করে দিবেন। পাবলিক করে দিলে কিন্তু আপনার এখানে কাজ শেষ। আপনার নামের পাশে কিন্তু ফলো বাটন সেট হয়ে যাবে। এখন আপনি যদি কোনো শর্ট ভিডিও অথবা লং ভিডিও ছাড়েন তা দেখবেন আপনার ভিডিওর পাশে ফলো বাটন সেট হয়ে থাকবে। অথবা আপনি যদি কোথাও কমেন্ট করেন কোনো কারো কন্টেন্টে, যে কোনো জায়গায় কমেন্ট করলে আপনার নামের পাশে ফলো বাটন সেট হয়ে থাকবে, তখন দেখবেন আপনার ফলোয়ার এইভাবে বাড়বে। আপনার কমেন্ট ধরে আপনাকে ফলো দিবে সবাই। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।